কন্যা কোথায় পাবো তোরে ও কন্যা কোথায় পাবো তোরে বন্ধু চলো ওখানটা গিয়ে আমরা একটু বসে কিছু প্রেমের আলাপ করি। তাই চলো, তবে অনেক কিছু আছে। হ্যালো হ্যালো জাফর কাকা, সামান্য চাষার ছেলে হয়ে এসেছিস ওই রাজকন্যার সাথে প্রেম করতে? ওকে দয়া করে ক্ষমা করুন সেনাপতি কাকা, ওর কোনো দোষ নেই। দোষ যা করেছি আমি করেছি, তাই শাস্তি দেওয়া দরকার। আপনি আমাকে শাস্তি দিন। সরে যাও রেখা। হ্যালো আমি আজ তোকে চাবুক মেরে তোর পেটের চামড়া আমি তুলিয়ে দেব। হাতে দড়ি পায়ে ও কাকা মারবে না জল রে ও কাকা মারবে না তোমার অনুরোধে আজ ওকে আমি ক্ষমা করলাম। আর যদি কোনোদিন ওকে দেখি তাহলে এই চাবুকের আঘাতে
এই নবাবপুরে পিছিয়ে মারবো। কাজল, রেখা, বন্ধু কাজল, তুমি আমার প্রতি কোনো অভিমান করো না বন্ধু। অভিমান নয় রেখা, তুমি হলে রাজকন্যা আর আমি একজন সামান্য তার ছেলে। তোমার সাথে আমার ভালোবাসা হয় না না বন্ধু, অমন কথা বলে তুমি আমার প্রাণে আর আঘাত দিও না কাজল। তুমি তুমি আমাকে বলে যাও রেখা। না না, আমি কিছুতেই তোমাকে ভুলে যেতে পারবো না বন্ধু। তুমি একটি কথা জেনে রেখো কাজল, প্রয়োজন পড়লে তোমার রেখা হাসতে হাসতে মৃত্যুকে বরণ করে নিবে। হৃদয়ের কাজলকে কিছুতেই সে ভুলে যাবে না, কিছুতেই না। ঠিক আছে রেখা, চলো বন্ধু। আমার জাফর কাকা তোমার প্রতি অনেক অত্যাচার করেছে, তোমার বিশ্রামের প্রয়োজন। চলো তাই রেখা। চলো বন্ধু। তুমি তুমি যদি আমার পাশে থাকো রেখা, এই পৃথিবীর সকল দুঃখ আমি নিজের শরীরে হজম করে নেব রেখা। তবু তোমাকে ছাড়া আমি হতে বাঁচবো না রেখা। কাজল, পৃথিবীতে প্রেম বলে যদি কোনো সুখ থাকে, তার নাম ভালোবাসা, তার নাম। ওই আমি ভাবিয়া না পায়ো, ও হাই রে ভাবি না পায়ো। আমার জন্য প্রাণে বন্ধু, ও হায়রে কতই কষ্ট করে, ও হায়রে কতই কষ্ট করে। প্রাণের বন্ধু, ও হায় রে আমার প্রাণের বন্ধু। করলাম সেই বড়লোকের বিয়ের সাথে তুই মিশতে চাস নে। হে খোদা, সে কিছুতেই আমার কথা শুনলো না। খোদা, তুমি আমার কথা শুনতে
যদি সেই আমার কথা শুনতো আর এইভাবে সেই অত্যাচারের চাবুক খেতে হতো না। হায় খোদা, এই জীবন যন্ত্রণা থেকে তুমি আমাকে মুক্তি দাও খোদা, মুক্তি দাও। সেই জন্য তো তোকে জানাতে এসেছি, যদি তোর ছেলেকে শাসন করতে না পারিস তাহলে তার প্রতিফল তোকে ভোগ করতে হবে। আর করতে হবে না হুজুর, আমি আচ্ছা করে শাসিয়ে দিব, সে আর কোনোদিন আপনার অবাধ্য হবে না। তাই করতে হবে কথা বলে, কারণ তার স্পর্ধা আকাশ ছাড়িয়ে গেছে। আর যদি তোর ছেলেকে দেখি তাহলে ওই বাপ বেটা দুর্জনকে না, আর কখনো হবে না, যাব না। আমি আজই সে পথ বন্ধ করে দেব। মনে রাখিস কথা বলি চাষা, তোর ছেলে তোর এই মৃত্যুটাকে আনবে। যদি জীবনের মায়া থাকে তোর ওই লম্পট ছেলেটাকে ওই ঘাট ধাক্কা দে, বের করে দে, নইলে আমি তোকে ক্ষমা করব না। মনে রাখিস এটাই আমার শেষ আদেশ। না না, এত জীবন যন্ত্রণা যে আমি আর সইতে পারছি না খোদা, ওর জন্য আমার পদে পদে অপমান হতে হলো খোদা। আমি যাই আজই তাকে বুঝিয়ে শুনে মামার বাড়ি পাঠিয়ে দেব, মামার বাড়ি পাঠিয়ে দেব। খোদা বলো, আমরা করে বলে ওই কাউকে ভালোবাসা আমাদের কি অপরাধ খোদা? তাই যদি হবে তাও হলে কেন স্নেহ মমতা দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছিলে বলো খোদা, বলো। বন্ধু, একা একা কি ভাবছো বন্ধু? রেখা, আমি ভাবছি এই পৃথিবীতে মানুষ মানুষ কত ভেদাভেদ হয় রেখা। ও কথা বলে তুমি আর আমাকে লজ্জা দিও না বন্ধু, আমার প্রাণে তুমি আঘাত দিও না। রেখা, তোমাদের ওই ব্যবহারে আজ আমি বলতে বাধ্য হচ্ছে রেখা, নইলে তোমাকে ভালোবাসার অপরাধে আমাকে এত শাস্তি পেতে হবে কেন রেখা? এত শাস্তি পেতে আমি জানি বন্ধু দুঃখটা তোমার কোথায়, তবু এত সহজে আমাদেরকে ভেঙে পড়লে চলবে না বন্ধু, চলবে না। না না রেখা, তুমি তুমি আমার কাছে এসো না রেখা, আমাকে আমাকে আবার ওই চাবুকের আঘাতের মুখে ঠেলে দিও না রেখা, তুমি চলে যাও রেখা। বলো গো জন ও
রেখা না রেখা আমি তোমাকে যেতে পারবো না না রেখা কাজল। তুমি আমার কাছে এসো না রেখা না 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 তুমি আমার কাছে এসো কোন বাহাপনা আছে তোমায় না রেখা। ছেড়ে। ও বন্ধু আমি চলে যাইও না, ও ও বন্ধু আমি চলে যাইও কাজল। তুমি হইলে ধনির না, না, কাজল। ওরে আমার কথা তুমি বলো না। আমি চাষার ছেলে ওরে কায়ামি চাষার ছেলে কাজল কাজল আমার কাজল। তোমার প্রেমে পাগল হয়ে ও বন্ধু জ্বলে পুড়ে মরি ও বন্ধু জ্বলে পুড়ে মরি। তোমায় যদি না এমন করে বলো না পাই রেখা। বন্ধু গলায় দেব দড়ি ও বন্ধু গলায় দেব দড়ি। গলায় চুরি দিলে রেখা ও রেখা আমি যাব মোরে ও রেখা আমি যাব মোরে হ্যালো হ্যালো তোমারে না পাইলে আমি ও হাই গো গলায় দেব দড়ি ও বন্ধু গলায় দেব দড়ি। দিও না কাজল আমার কাজল। দিও না দিও না রেখা ও রেখা গলাতে ওই দড়ি ও রেখা গলাতে না দড়ি কাজল না না বন্ধু দয়া করে আমাকে তুমি ভুল বুঝে চলে যেও না বন্ধু। তুমি হয়তো তুমি
তুমি আমার ভালোবাসা বন্ধু, তুমি আমার ভালো। রেখা, আমি যে কেমন করে বিশ্বাস করব রেখা? তুমি হলে এই রাজ্যের রানী, আর আমি যে হলাম সামান্য একটা চাষার ছেলে। রেখা বন্ধু, তুমি কোনো চিন্তা করো না বন্ধু, তুমি চাষার ছেলে হয়েছো তাতে কি হয়েছে? আমি রাজকুমারী হয়ে যদি তোমার ঘরে আসতে পারি, তাহলে বাধা কিসের বন্ধু? বলো বাধা কিসের বলো? ওই খোদা তাআলাকে সাক্ষী রেখে আমি তোমাকে ভালোবেসে রেখা, তোমার গলায় আমি প্রেমের মালা পরিয়ে দিলাম বন্ধু। রেখা, তুমি আমাকে আশীর্বাদ করো বন্ধু, আমি যেন চিরদিন তোমার সেবা করে যেতে পারি, ঠিক আছে চিরদিন রেখা। তোমার সেবা করে যেতে পারি। আমি ওই পৃথিবীর চন্দ্র সূর্য ও খোদা তাআলাকে সাক্ষী রেখে বলছি রেখা, আমিও তোমাকে আমার বধূ রূপে গ্রহণ করলাম। রেখা স্বামী, চলো বন্ধু ওখানে গিয়ে একটু বসি। তাই চলো রেখা। বা ঠিক সময় এসেছি বাবা, দুজনকে একসাথে পেয়েছি আমি। যাবো নাকি আমি সোমবার দিয়ে আছি। ঠিক তোর সাহস তো কম নয় চাষার বাচ্চা। পিতা, বল বল, এই সাহস তুই কোথায় পেয়েছিস? পিতা, বল, বল চাষার বাচ্চা। কাজল, পিতা, দয়া করুন পিতা, ওর কোনো দোষ নেই পিতা, ওর কোনো হাতে ধরি পায়ে পড়ি, ও পিতা মারবে না জ্বলবে, ও পিতা মারবে না তুই আমার সম্মান এই মাটিতে মিশিয়ে দিয়েছিস। তুই আমার সমান সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছিস।
এ কাজল দয়া করুন পিতা। না না, আমি তোর কোনো কথাই শুনবো না। ইচ্ছায় না গেলে চলে যা এখান থেকে। পিতা, এ কাজল। এই কে আছিস? রেখা রেখা আমাকে বাঁচাও আদেশ রেখা, করুন জাফরা। আমাকে বাঁচাও রেখা। এই শয়তান থেকে বন্দি কর। আমি তাই করছি হুজুর। হাত ধরে পায়ে পরে কাজল, ও কাকা মারবে না মারে এ ও কাকা মারবে না আমারে। কে মারবে না পিতা, দয়া করুন। আমার আর সহ্য হয় না রেখা। বিলাদ ওঠে মারলে কাকা, ও কাকা প্রাণে যাব মোরে এ ও কাকা দয়া করুন। চলে যা এখান থেকে। আমার কোনো কথা বাধা দিবি না, চলে যা এখান থেকে। কাকা পিতা, আমাকে ক্ষমা করুন পিতা, ক্ষমা করুন। আর সহ্য হচ্ছে না রেখা। কাজল, যা টাকা নিয়ে ওই বুকে পাথর দিয়ে রাখবি। যা বলছে। আমি তাই যাচ্ছি। দয়া করুন পিতা। তুই আমার সম্মানকে এই ধুলোর মাঝে মিশিয়ে দিয়েছিস। রেখা রেখা যা, ওই কলঙ্কি মেয়ের টিকে বন্দি কর। রেখা যা বলছে। আমি ওই অন্ধকার কারাগারে বন্দি করে রেখে দে। হুজুর। ঠিক আছে পিতা, আজ যখন আমাকেও কাজলের সঙ্গে বন্দি করলেন, তবে যাবার পূর্বে আপনাকে একটি কথা বলে যাচ্ছি পিতা। আমি সেই আপনার ছোট্ট রেখাটি নেই, এখন রেখা অনেক বড় হয়েছে, তবু সেই ভালো মন্দ বুঝতে শিখেছে। কাকে ভালোবাসবো আর কাকে বাসবো না, সেটা আমার ব্যাপার। আপনার নাক গলানোর কিছু নয়, কিছু নয়। যা, যা। তোর মতো কলঙ্কি নারী আমার কোনো দরকার নাই। যে মেয়ে হ্যালো হ্যালো। আমার সম্মানকে এই ধুলিয়ে মিশিয়ে দিয়েছে, তোর মতো সন্তানকে আমার কোনো দরকার নেই। হ্যালো হ্যালো, সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা অনেক আজ